থাক, টাটা করে দাও। থাক, চলে আসবে একটু পরে। থাক, থাক, কেঁদো না। চলে আসবে তো, একটু পরেই চলে আসবে। চলে আসবে একটু পরে, কেঁদো না। থাক, কান্না করতে হবে না, চলে এসো। থাক, থাক, থাক। ওই দেখো পুষু চলে এসেছে তোমাকে দেখতে। তুমি কান্না করছো, পুষু দেখছে। থাক, দাদা চলে আসবে। থাক, থাক, কাঁদে না।